Hello, assalamu alaikum. Welcome to British BD Blogger. Kitaur Rahmara Asini Bala, Shahoy Bala Asin. আমি আছি বলা আজকে মর্নিং একটা শর্ট লইলাম আপনার লাগি ব্লগ বানাইলাম। আজকে ব্লগটা হইল কি আমার চাচার বাড়ির আপনার একটা জায়গা আছে এইখানের মাঝে মাছ মারার ও দহকা তারা মাছ মাররা তো মানে বললাম ব্লগটা তুলি আপনারা লাগে বুঝছেন। তো আপনারা তাহুকার লগে ও দহকা মাছ মাররা তারা সারা রাইতে পানি ইচ্ছেন সারা রাইতে পানি ইসি এখন তারা মাছ মাররা ও দহকা তেলাপিয়া মাছ এগুন কিতাবা তেলাপিয়া মাছ নি কালারফু তেলাপিয়া রৌ কই ও দেখতে পারা মাছ মারার ওকে ও দেখো কা ও দেখো কা খুব সুন্দর লাগে আসলে জানি এখন নামি যাইতাম বুঝছেন এখন খুব চিন্তা হতা এটা ফাওয়ার দৌড় করে আরো বুঝছেন নি অনেকদিন এটার নাম শুনছি না কিন্তু সুন্দর লাগে ও দেখো কা মাছ ও নাইস খুব সুন্দর দৌড়াদৌড়ি করে মাছে দেখলানি আসলে খুব বড় জায়গা এখান খুব বড় জায়গা আর আস্তা রাইতে পানি ইচ্ছেন তারা দমকল দিয়া তো ওই দেখো এখানে আছেন আমরা গ্রামের মেম্বার সাহেব আছেন ওই দেখো ওই জন মেম্বার সাহেব বুঝছেন ওয়ার্ডের মেম্বার এখানে বেশি দেখলাম তেলাপিয়া মাছ আর কিতা মাছ পুঁটি মাছ সরপুটি তবে এটা আপনি ফর্মুলা ছাড়া খাইবা কিতা ফরমালিন ছাড়া খাইতে পারবা নেই এর মাঝে মাছ কোনো ফরমালিন নাই ফ্রেশ খাইবা দহকা ই সাজিয়ে দেখলাই না আসলাম এবার ও দহুকা বড় রৌ একটা মিলছে মাশাআল্লাহ খুব বড় রৌ ওকে খুব বড় রৌ ছবি আর কেন দেখতে পারা ও জিনিসটা দেখলানি ও দেখো এটা নর্মালি এটা ফলো নাই আমরা যা খাতি ফলো বানানিছে ও দেখো এটা মডার্ন টেকনিক্যালি হয় দেখো আসলে খুবই ভালো লাগে এদেশে তো আপনার চিন্তা করলানি একটা গাড়ি যদি রাস্তাঘাটে নষ্ট এটাও জোড়াতালি দিয়া আনা হয় অন্য দেশে এটা স্টাক হয়ে যায় যেন আঁকিছ এদেশেও আপনার গাড়ি যদি আপনার রেডিওটার খানাও হয়ে যায় দেখবা সাবান টাবান হারাইয়া তারা জায়গাত সন্তুষ্ট টানা ইয়া পৌঁছে যায় বাদে এসে ঠিক করে নিয়ে তো ওলাহান কালকু মনে করেন আমারও গাড়ির লাইট ওলাহান চলছিল না তখন ওলাহান জোড়াতালি দিয়া আইছি বুঝছেন আর ওই দহকা ফলর বদলরে আমরা এই জাকা দিয়া যেটারে জাকা বলেন গরুর গাছ টাছ তুলেন ওইটা দিম আরো তো দহকা আসলে খুবই ভালো লাগে আমার জানি না আপনার কাছে কিলা লাগবো ভালো লাগবে আপনার লাইক কমেন্ট শেয়ার দিবা সাবস্ক্রাইব করবা তা ভালো লাগে আমার সবসময় খুব ভালো লাগে আসলে
ওই দেখো খালি বেশি অংশ সরপুটি আর তেলাপিয়া। এই ওল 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 ও দেখো বড় ওল একটা দৌড়ালা। দেখি দেখাইছো বাবা, দেখা তুলা দি তুলাই দেখা। এই জিও তার নাম কি তবে? এই ঠিক আছে, হোল হোল শোল, এই শোল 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 ও দৌকা বড় শোল পাইছে বুঝছেন নি? এই শোল খাইবা খুবই ভালো লাগবো। এই বাজারি শোল না এটা। হ্যাঁ ঠিক আছে, বড় শোল ও দৌকা শোল। বা এটা এটা মারলা খানে এটা সারা রাত কষ্ট দিছে। যখন সারা রাত কষ্ট দিছে বলিয়া কত জোরে বেজা মারলো। খুব প্রচুর মাছ, ও দেখো খুব প্রচুর মাছ। যে যেটা দি পারে লো, এবার দেখলাম বাস্কেট একটা দিয়ে হয়। জায়গাটা খুব বড়, দেখলাম কত বড় জায়গা, কত বড় জায়গা দেখেন, খুব বড় জায়গা। ওইখানে মাছ নাই, মাছ সব ওইখানে আছে, মাঝে গেছে কি মাছ। ও অন্য মাঝে আরো আছে, পানি জমা ওইখানে মাছ আছে। চেং হইব লগুন তো কবলে খুব প্রচুর চান্দা আছে, পগিও আছে অদৌকা। আমরা দেখলাম অদৌকা আমার ভাই চাষা করে ভাই। হওয়া তোমার ফুল দিতে আমাইছে একটা ফুলও রাইলে আসেনি ও যশুন। আবার তো ও দেও মোলান দেও ও মোলান বাড়ইব হিন্দি বাড়ই বাড়ইব। Okay. গাড়ি কি রেকর্ড চলে আমার যায় মনে হয়, মাছেরও রক্ষা নাই। তোমার হোল মাছ মরিয়া শেষ হয়ে যাক তুমি মজা দিন এ খেলা আরম্ভ হয়েছে। ওই দেখো ওই দেখো মাছ কারে ওই দেখো ই কি সুন্দর মাছ।
দেখলানি মাছ, ও দেখো মাছ কত সুন্দর লাগে। এই পুরো রিওরের মাছ খুব সুন্দর তারা একটা জিও করছে, বান দিছে দিয়া পানি টানাই লেছে, খুললে মাছ ওদারে আইছে এক জায়গা তুই ধরতে পারা তারা। আটাই লেছি না ও দেখো পানি টানলেও মাছ ওখানে ধরা যাবে। আমরা এখানে আমরা ও দেখো মাছ দেখাইলাম, শেষ হয়ে গেছে কমপ্লিট, এখানে দোয়া হয়ে যার। আসলে খুব সুন্দর লাগে দেখো ফ্রেশ মাছ। খুব সুন্দর তেলাপিনো পাওয়া। আর ও একটা শোল মিলছে, সরপুটি বেশি, আর ও একটা রৌ। ও তো পুষ্কুণ্ডিও রয়েছে, পুরানা ঐতিহ্য পুষ্কুণ্ডি এটা রয়েছে এখনো। আমার চাচার বাড়ি রয়েছে পুরানা সব কিছু, কানপুর খানও রয়েছে পুরানা, দাদা যেটা বানাইছিল অত রয়েছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগে আবারও। তো ভালো থাকবা, আজকে এই পর্যন্ত। দোয়া করবো আমার লাগি, অপেক্ষা করবো নতুন নতুন ব্লগ লাগি। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আপনার লাইক কমেন্ট শেয়ার দিবা, সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।